হ্যালো ভিউয়ার্স, এই গাড়িটার এসির সমস্যা আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকে এই গাড়িটার এসির সমস্যা হয়েছে। হ্যালো ভিউয়ার্স, এই গাড়িটা হাইস গাড়ি, এই গাড়িটার এসির সমস্যা আপনাদেরকে দেখাবো আজকে। এটা হচ্ছে এসি কন্ডেন্সার। এই কন্ডেন্সারটা খারাপ হয়ে গেছে, এই কন্ডেন্সারটা জাম হয়ে গেছে, কন্ডেন্সারটা বাদ দেখতে পারতেছেন। এদিন কন্ডেন্সারের মধ্যে কি কালি ছেড়ে দিছে। এটা হচ্ছে কম্প্রেসার বাদ হওয়ার কারণে পুরা লাইনে কালি চলে গেছে। কম্প্রেসার কালি ছেড়ে কারণে পুরা লাইনে কালি চলে গেছে, দেখতে পারতেছেন গাইডস। তাহলে বিয়াজ যেটা বলতেছিলাম আপনাদেরকে, এই দেখেন কম্প্রেসার কালি ছেড়ে দেওয়ার কারণে গাড়ির পুরা লাইনটা জাম হয়ে গেছে। পুরা লাইনে কালি চলে যাওয়ার কারণে কম্প্রেসার গেছে, আপনার কুলিং চেম্বার গেছে। দেখেন এটা হচ্ছে কুলিং চেম্বার, এই কুলিং চেম্বারটা বাদ হয়ে গেছে। একটা কম্প্রেসার যখনই বাদ হয় পুরা লাইনটা তখন কালি ছেড়ে দেয়, ব্লক হয়ে যায়। লাইনটা পুরোপুরি লাইনটা ওয়াশ করে কন্ডেন্সার, কুলিং চেম্বার এবং কম্প্রেসার আবার নতুন করে লাগাইতে হয়। যদি আপনি শুধু কম্প্রেসার দেন, কন্ডেন্সার কুলিং চেম্বার না দেন, একটা ভালো কম্প্রেসার, এটা আমরা লাগাবো এই কম্প্রেসারটা। এখন এই দেখেন এই কম্প্রেসারটার চেয়ারটা দেখেন, কম্প্রেসারটার ভিতরে দেখেন কি অবস্থা। এই কম্প্রেসারটার জন্য আমাদের এই কুলিং চেম্বারটা গেছে। এই দেখেন কুলিং চেম্বারটা, এই দেখেন এটা হচ্ছে কম্প্রেসার। এটা হচ্ছে বক্সি কম্প্রেসার, আপনি 1 টিয়ার ইঞ্জিনে লাগাইতে পারবেন। এটা 1 টিয়ার ইঞ্জিন। এই গাড়িটা হচ্ছে হাইস গাড়ি, এটা 1 টিয়ার ইঞ্জিন। এই দেখেন 1 টিয়ার ইঞ্জিন, এটা হচ্ছে 1 টিয়ার ইঞ্জিন। এটা আমরা এখন লাগাবো। এটা হচ্ছে রিকন্ডিশন কম্প্রেসার। এটা কম্প্রেসার অয়েল আমরা ঢাল দিছি। এই যে কম্প্রেসার অয়েল খাওয়ানো হচ্ছে এখন। দেখেন অরিজিনাল 134 ড্যান্সো রিকন্ডিশন জাপান। এটা এখন আমাদের এখানে ফিটিং করবো আমরা। মাশাআল্লাহ, গাড়ির কন্ডেন্সার, কুলিং চেম্বার এবং কম্প্রেসার চেঞ্জ করার পরে গাড়িটা আশা করি এসিটা ভালো ঠান্ডা হবে। আমরা এই পাইপগুলা ওয়াশ করে নিছি, দেখেন একটা ব্লক বাল্ব দিছি এখানে নতুন। এটা হচ্ছে ব্লক বাল্ব, নতুন একটা ব্লক বাল্ব হচ্ছে ব্লক বাল্ব। এটা হচ্ছে চেম্বার লাগাইছি আমরা, ফিটিং করা শেষ। দেখেন এটার মধ্যে কোনো রকম কোনো ময়লা নেই, দেখছেন। এটা নতুন আমরা চেম্বার ফিটিং করে লাগাইছি, যদিও আপনারা দেখাতে পারেন এই ভিডিওটা। অরিজিনাল ড্যান্সো কন্ডেন্সার লাগাইছি আমরা, দেখেন দেখেন এটা তো পাইপ খুলছি, এগুলো আমি ফিটিং করব। একটা গাড়ি যখন এসির কাজ করবেন, সম্পূর্ণ সিলগুলা, ফিটিংগুলা থেকে সিলগুলা চেঞ্জ করে অয়েল দিয়ে ফিটিং করবেন, সেক্ষেত্রে এসিটা লাস্টিং করবে বেশি দিন। এই দেখেন এই কম্প্রেসারটার পাম্পিংটা অনেক ভালো, দেখছেন শব্দ, এই দেখো 100 পাম্পিং। আর কি ভিতরে চেয়ারটা দেখেন একদম ক্লিয়ার। ভিউয়ার্স, এইটা দেখেন কম্প্রেসারটা লাগাইছি আমরা এখন, কম্প্রেসারটা লাগাইছি। এটা হচ্ছে কম্প্রেসার রিকন্ডিশন জাপানি কম্প্রেসার। একটা কম্প্রেসার লাগাইতে হলে এখানে বেল খুলতে হয়। দেখেন সাইডের যে হুস পাইপটা খুলছে আমরা, এটা খুলে লাগাইতে হয়। হচ্ছে কুলিং ফ্যান, এখানে হচ্ছে ফিল্টার থাকে, এসি ফিল্টার। এটা হচ্ছে আমরা হুস পাইপ লাগাচ্ছি, রেডিয়েটর হুস পাইপ। একটু আঠা দিয়ে লাগানোর চেষ্টা করবো সবসময়, পানি যাতে লিক না করে। হুস পাইপ দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা, হুস পাইপটা আমরা একটু আঠা দিয়ে নিচ্ছি।
কম্প্রেসার লাগানোর সময় বোল্টগুলো অ্যাকুরেট টাইট দিতে হবে। 4টা বোল্ট থাকে, অ্যাকুরেট টাইট থাকতে হবে। কম্প্রেসার যখনই লাগান বেসের সঙ্গে, কম্প্রেসার থাকে বেসের সঙ্গে, বেসটা ভালোভাবে টাইট দিতে হবে। কম্প্রেসার জন্য কোথাও উঁচা নিচে না থাকে, সেক্ষেত্রে গাড়ি কিন্তু লিক করবে। এগুলো হচ্ছে সিল, ফিটিং সিল। এই সিলগুলো চেঞ্জ করে দেবেন সবসময়। দেখেন, এটা আমরা এখন সিল ফিটিং করব। এটা ভালো করে পাইপটা ওয়াশ করে কোথাও যেন বালু টালু না থাকে, সেক্ষেত্রে লক করা। আপনাদেরকে যেটা দেখাচ্ছিলাম, লাইন কিন্তু একটার সঙ্গে একটা রিলে কানেক্টেড। একটা চেঞ্জ করলে আরেকটা চেঞ্জ না করলে কিন্তু হবে না। একটা নষ্ট হলে আরেকটা নষ্ট অটোমেটিক হয়ে যায়। আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি এখন। প্রেসারটা নষ্ট হওয়ার কারণে এই কুলিং চেম্বারটা নষ্ট হয়ে গেছে। কুলিং চেম্বারটা নষ্ট হয়ে গেছে, দেখেন কালি ছেড়ে দিছে কুলিং চেম্বারের মধ্যে। তারপর হচ্ছে দেখেন কন্ডেন্সারটা যদি দেখাই, সেটাও দেখেন কালি ছেড়ে দিয়েছে। কম্প্রেসারের জন্য কুলিং চেম্বার গেছে, কন্ডেন্সার গেছে। এটা আপনাদের লক্ষ্য রাখতে হবে। 3টা জিনিস না চেঞ্জ করলে তিনটাই আবার নষ্ট হওয়ার চান্স থাকবে। দেখেন আমার ভাই কাজ করতেছে। কম্প্রেসার অয়েলটা অবশ্যই ভালো দেওয়ার চেষ্টা করবেন, জেনুইনটা। দেখেন এটা অরিজিনাল কম্প্রেসার অয়েল। কম্প্রেসার অয়েল দেখেন আমরা এখন ফিটিং লাগাচ্ছি কম্প্রেসারের। একটা ফিটিং লাগাচ্ছি আমরা এখন। গাড়ির সম্পূর্ণ ফিটিংগুলো লাগানোর পরে প্রেশার দিতে হবে। প্রেশার দিবেন 300 প্রেশার। তারপর দেখতে হবে গাড়ির কোনো প্রেশার কমে নাকি। প্রেশার যদি কমে, সেক্ষেত্রে আপনারা বুঝতে হবে গাড়ি কোথাও লিক আছে। আর আশা করি আমরা যেহেতু এটা কন্ডেন্সার, কুলিং চেম্বার সবই নতুন দিছি কম্প্রেসার, সেক্ষেত্রে লিকটা না হওয়ার সম্ভাবনাই বেশি। আবার সেক্ষেত্রে আপনাদের যত ফিটিং ছিল আমাদের সব ফিটিংগুলো সিল চেঞ্জ করে দিচ্ছি। আশা করি লিক না হওয়াটাই স্বাভাবিক। বলক বাল্বটা সবসময় চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ বলক বাল্ব জাম থাকলে গাড়ি ব্লক হয়ে যাবে, এসি লাইন ব্লক হয়ে যাবে। ব্লক বা ঠান্ডা ভালো হবে না, সেক্ষেত্রে আপনার ব্লক বাল্বটা সবসময় চেঞ্জ করার চেষ্টা করবেন। কন্ডেন্সার, ফিল্টার, ব্লক বাল্ব এইসব জিনিস লক্ষ্য রাখবেন। গাড়িটা এসিটা ভালো ঠান্ডা যদি চান আর কি, সেক্ষেত্রে ব্লক বাল্ব এবং কন্ডেন্সার, ফিল্টার অবশ্যই চেঞ্জ করবেন। একটা গাড়ি সার্ভিসিং করতে হলেও ব্লক বাল্ব এবং কন্ডেন্সার, ফিল্টার চেঞ্জ করা উচিত। এটা আমরা এখন লাগাচ্ছি ব্লক বাল্বের নাট। এটা দেখেন এলিঙ্গি সিস্টেম বোল্ট আমরা টাইট দিচ্ছি এখন। তারপর হচ্ছে সিল, এই যে পাইপের যে সিলটা দেখতেছেন, এটা চেঞ্জ করতে হবে। এটা হচ্ছে সিল লাগাচ্ছি আমরা এখন ফিটিংয়ে। সিলগুলো অবশ্যই নতুন দেওয়ার চেষ্টা করবেন। সিল না দিলে আপনার গাড়িটা লিক করবে, গ্যাস বের হয়ে যাবে। সব গ্যাসটা ভরার কোনো কাজেই আসবে না, আপনার বারবার কাজ করতে হবে। সিলটা অবশ্যই সিলগুলো চেঞ্জ করে দেবেন। পাইপটা খুবই যত্ন করে সহকারে ঢোকানোর চেষ্টা করবেন। ফিটিংটা লাগালাম আমরা এখন। এই দেখেন আমরা ফিটিংটা লাগাচ্ছি। হাতে দেখতে
আপনারা দেখাইছি যে আমাদের সামনের চেম্বারটা কিন্তু নতুন দিছি, এই চেম্বারটা কিন্তু নতুন দিছি। কিন্তু হাইস গাড়ি সাধারণত আমরা জানি যে হাইস গাড়িতে ডুয়েল চেম্বার থাকে, দুইটা চেম্বার থাকে। সামনের চেম্বারটা আমরা নতুন দিছি। এখন পিছনের চেম্বারটা আমরা পরিষ্কার করে অবশ্যই লাগাইতে হবে, হাওয়ার প্রেশার দিয়ে পরিষ্কার করে লাগাইতে হবে। সেক্ষেত্রে এসিটা ভালো ঠান্ডা হবে, পিছনের ঠান্ডাটা ভালো যাবে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, এটা হচ্ছে পিছনের কুলিং চেম্বারের যে লাইনগুলো গেছে, এখানে এই লাইনগুলো গেছে কুলিং চেম্বারের। এটা আমরা হাওয়া দিয়ে এখন আমরা সার্ভিসিং করব। এই দেখেন, এই লাইনটা কিন্তু আবার পিছনে কুলিং চেম্বারে গেছে। এখান থেকে আমরা হাওয়া ভালোভাবে দিলে একদম একটা দেবো, একটা দিয়ে বের হবে, আমাদের কুলিং চেম্বারটা ওয়াশ হয়ে যাবে। দেখেন, আমি কিন্তু আপনাদেরকে গাড়ির নিচে এসে দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। অবশ্যই আপনার পিছনের চেম্বারটা অবশ্যই ওয়াশ করে দেওয়ার চেষ্টা করবেন। এই দেখেন ভিউয়ার্স, এই দেখেন পাইপ দিয়ে কি পরিমাণ ময়লা হচ্ছে। পাইপটা হাত দেন। হ্যাঁ, এটা চেম্বার ওয়াশ। একটাতে যাচ্ছে, পিছনের চেম্বারটা কিন্তু ওয়াশ হচ্ছে, একটাতে যাচ্ছে আর একটাতে বের হচ্ছে। এটা অবশ্যই আপনারা চেম্বারটা ওয়াশ করে লাগাবেন এইভাবে। পিছনের এটা কিন্তু ডুয়েল এসির লাইনটা, এটা একটাতে আমরা হাওয়া দিচ্ছি আর একটাতে হাওয়া বের হচ্ছে। দেখছেন, প্রেশারের সঙ্গে হাওয়া বের হচ্ছে। আপনারা দেখার চেষ্টা করুন। এইভাবে লাইনগুলো ওয়াশ করে গ্যাস টাচ করলে এসিটা ঠান্ডা ভালো পাবেন। দেখেন কি পরিমাণ অয়েল এবং কালি বের হচ্ছে। দেখেন, আমরা আবার ঘুরে দিলাম পাইপটা, ওই পাইপটা থেকে এই পাইপে নিয়ে আসছি। এখন ডিসচার্জ থেকে সেকশনে আসছে, সেকশন থেকে ডিসচার্জ পাইপটা আমরা হাওয়া দিলাম। এটা আশা করি গাড়িটা অনেক ভালো ঠান্ডা হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখেন, আমরা ফিটিং লাগাচ্ছি। এখন ওয়াশ করার পরে আমরা ফিটিংগুলো লাগাচ্ছি, সিলগুলো চেঞ্জ করে এখন আমরা ফিটিং লাগাচ্ছি। দেখেন ভিউয়ার্স, আমরা এখন পাইপ ফিটিং করতেছি, দেখার চেষ্টা করেন। এই দেখেন, আমরা ওয়াশ করার পরে এটা একদম ক্লিয়ার হয়ে গেছে। দেখেন ভিউয়ার্স, আমরা পাইপগুলো লাগাবো এখন। এই পাইপটা লাগবে কন্ডেন্সারে। দেখানোর চেষ্টা করতেছি আপনাদের কন্ডেন্সারের যে পাইপটা দেখালাম, এই পাইপটা এখানে লাগানোর চেষ্টা করতেছি এখন। এই পাইপটা হচ্ছে এখানে লাগবে, আর এই পাইপটা হচ্ছে এইখানে লাগবে। এই দেখেন, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। বারবার আপনাদের বলতেছি, সিলগুলো অবশ্যই নতুন দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই সিলটা তেল দিয়ে হ্যালো ভিউয়ার্স, আমরা এখন প্রেসার দিচ্ছি গাড়িতে। এখন আমরা সম্পূর্ণ লাইনগুলো সেট আপ করার পরে এখন গাড়িতে আমরা প্রেসার দিচ্ছি। প্রেসার দেব আমরা 300 প্রেসার বা 250 দিতে পারেন। যেহেতু ডুয়েল এসি গাড়ি, এটা হাইস গাড়ি, এটার প্রেসার আমরা 300ই দেব। 300 প্রেসার দেওয়ার চেষ্টাই করতেছি আমরা। এটা এসি বেগম। এখন আমরা প্রেসার দিচ্ছি। একশো হয়েছে মাত্র। আমরা প্রেসার দেবো হচ্ছে 300 প্রেসার।
এইখানে 300। হ্যালো ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ গাড়ির মাল ফিটিং করতে আমাদের দেরি হয়ে গেছে। এখন সন্ধ্যা 7:30 বাজে। এখন আমরা প্রেশার দিছি, 300 প্রেশার দিছি। ও আপনাদেরকে একটা কথা বলার ছিল, আমাদের আরও লিক বের হয়েছিল, 2টা লিক বের হয়েছিল। 2টা লিক ঠিক করে আমরা আবার নতুন করে গ্যাস সার্চ করব। আগে আপনাদের দেখতে হবে প্রেশার যেন না কমে। প্রেশার যদি কমে যায় তাহলে সেক্ষেত্রে আপনার গ্যাস ভরে কোনো লাভ হবে না, গ্যাস বের হয়ে যাবে। আপনাদের লিকটা আগে বন্ধ করতে হবে। আমাদের ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আমাদের ভিডিওটা যদি কোনো বিষয় আপনাদের খারাপ লেগে থাকে বা বুঝতে কষ্ট হয়, ক্লিয়ার না বোঝা যায়, সেক্ষেত্রে আমাদের কমেন্টসে জানাবেন। আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা গ্যাস ঢুকাবো, সেটাও আপনাদেরকে আমরা সরাসরি লাইভে দেখাবো, অবশ্যই দেখতে পারবেন। আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে বোঝাবো যে গ্যাস চার্জ কীভাবে করতে হয়। হ্যালো ভিউয়ার্স, এখন আমরা ব্যাকম করতেছি। ব্যাকমটা হচ্ছে আপনার ভিতরে যে হাওয়াটা আমরা যখন দিছি, হাওয়াটা এখন বের করে ফেলতেছি। দেখেন 0-র নিচে আছে কাটাটা, লাইনে কোনো রকম হাওয়া থাকবে না। এখন এটা আমরা চুষে বের করতেছি। এটা মেশিনের সাহায্যে, ব্যাকমের সাহায্যে এটা ব্যাকম দিয়ে টানতেছি আর কি। আমরা ব্যাকম করার শেষে আমরা গ্যাসটা রিচার্জ করব। হচ্ছে গ্যাস অরিজিনাল 134 কম্পিউটারের যে নাম্বারটা দেখাইছে আপনাদেরকে, সেই নাম্বারটা দেখেন এখানেও আছে। এই গ্যাসটা আপনাকে এখানে দিতে হবে, অরিজিনাল গ্যাস এটা। দেখতে পাচ্ছেন আমরা এখন ব্যাকমটা লাইনটা খুলে আমরা সিলিন্ডারের সঙ্গে লাগাবো। দেখতে পাচ্ছেন আমরা সিলিন্ডারের সঙ্গে লাগাচ্ছি। হ্যাঁ, এটা সিলিন্ডারে লাগানোর পরে এটা বাম দিকে, সিলিন্ডারের যে চাবিটা আছে এটা বাম দিকে ঘোরাইতে হবে। দেখতে পাচ্ছেন বাম দিকে আমরা ঘুরাইছি। এখন পাইপের হাওয়াটা আপনার তাহলে বুঝতে হবে। দেখেন গ্যাসটা কীভাবে বের হয়, এই দেখেন এটা পাইপের হাওয়াটা ছেড়ে নেবে। তারপর আপনারা প্রেশারটা দেবেন। এই দেখেন গ্যাসটা যাচ্ছে, এটা গ্যাস যাবে যখন আপনার 50 মাস্ট দিতে হবে আপনাকে। 50 কম্প্রেসার চালানোর জন্য মিনিমাম 50 গ্যাস আপনাকে দিতে হবে। 50 গ্যাস না দিলে কিন্তু আপনার কম্প্রেসার চলবে না। ভাই গাড়িটা স্টার্ট দেন, ভাই গাড়িটা স্টার্ট দেন। ভিতরে বসে গাড়িটা এসি অন করেন ভাইয়া। হ্যাঁ, এসি অন করেন। দেখতে পাচ্ছেন গাইস, এসি দেওয়া হয়েছে। এখন মিটার কিন্তু নামতেছে, এখন দেখছেন এটা এসি দেওয়ার পরে এসিটা চলছে, এখন কম্প্রেসারটা চলছে। গ্লাস উঠায় দেন ভাই, গ্লাসটা উঠা দিয়ে আপনি ঠান্ডাটা দেখেন। হ্যাঁ, কম্প্রেসারটা চলতেছে এখন। এসিটা অফ করেন তো ভাই, এসিটা অফ করেন। এই যে কম্প্রেসারটা অফ হয়ে গেছে। এসিটা দেন, এসিটা দেন, এসি বেলা লাগান। হ্যাঁ, এসি বেলা লাগাচ্ছি আমরা এখন। কাভারটা আমরা এখন লাগিয়ে দিচ্ছি। আমরা আরেকটু গ্যাস দেওয়ার চেষ্টা করতেছি, একটু গ্যাস দিতে হবে। দিলাম, একসাথে দেবো না, কারণ দিলে কম্প্রেসারে লোড করবে একটু। হ্যাঁ, গ্যাসটা একদম হুট করে দেওয়া যাবে না, একটু থেমে থেমে গ্যাসগুলো দেওয়ার চেষ্টা করবেন সবাই আপনারা। গ্যাসটা একসঙ্গে দিতে হলে আপনার লাইনটা ব্লক হতে পারে, যে কোনো দুর্ঘটনা করতে পারে। এই জন্য আমরা গ্যাসটা একটু সতর্কতার সঙ্গে আমরা গ্যাসটা সার্চ করব। দেখেন এখানে একটা গ্লাস আছে, কিন্তু গ্যাসটা কী পরিমাণ আপনার গাড়িতে আছে বা যাচ্ছে বোঝা যাচ্ছে। দেখেন, এই দেখেন আপনারা বুঝতে পারছেন, এখানে লাইট দেখছেন গ্যাসটা কীভাবে
সার্কুলার, কীভাবে গ্যাস সার্কুলার হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, গ্যাসটা কম, যখনই গ্যাসটা আপনার ফুল হবে একদম ক্লিয়ার হয়ে যাবে। অবশ্যই বুঝতে পারছেন আপনারা বিষয়টা। দেখেন গ্যাসটা বোঝা যাচ্ছে, কিন্তু এটা গ্লাস, এটা গ্লাস আছে এখানে একটা। দেখেন গাড়িটা ঠান্ডাও, পাইপটা দেখতেছে, ঠান্ডাটা বেশ ভালো। হ্যাঁ, মেডিসিন ওয়াশ করার কারণে এটা দেখা যাচ্ছে এখন ক্লিয়ার। গ্লাসটা কিন্তু অনেকটা ক্লিয়ার দেখা যাচ্ছে। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন গাইস, দেখেন গ্লাসটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে গ্যাস কীভাবে দৌড়াচ্ছে এখানে। দেখেন দেখেন গ্যাস দেখা যাচ্ছে। আমরা আবার একটু গ্যাস দিয়ে দিলাম, থাকবে স্যার। এই গাড়িটা হচ্ছে দুই এসি হাইস গাড়ি, আপনাকে যে বলছিলাম হাইস গাড়ি। এটা ঠান্ডা খুবই ভালো হচ্ছে, অনেক অনেক ঠান্ডা হচ্ছে, ভরপুর ঠান্ডা ভাই। ভালো ঠান্ডা হচ্ছে না ভাইয়া? বরফ জমে যাচ্ছে, অনেক ঠান্ডা হচ্ছে গাড়িটা। সামনেও ভালো ঠান্ডা হচ্ছে। এটা ডুয়েল সিস্টেম, দেখেন ডুয়েল সিস্টেম, আরো ঠান্ডা হবে। হ্যাঁ, আশা করি অনেক ঠান্ডা হবে। আমরা কিন্তু এই চেম্বারটা ওয়াশ করছি, আপনাদের দেখাতে পারিনি। চেম্বারটা কাজের চাপে আর কি আপনাদেরকে দেখানোর সময় হয়নি। চেম্বারটা আমরা ওয়াশ করছি। এসির সম্পূর্ণ যা থাকে আর কি, সম্পূর্ণ জিনিস আমরা খুলে বাইরে চেক করে ওয়াশ করে ফিটিং করছি আমরা এটা। থ্যাংক ইউ। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। থ্যাংক ইউ, আল্লাহ হাফেজ। হ্যালো ভিউয়ার্স, এই দেখেন আমাদের গাড়িটা কিন্তু গিলাস ঘেমে গেছে। দেখেন গিলাস এত ঠান্ডা হচ্ছে, খুবই ভালো ঠান্ডা হচ্ছে মাশাআল্লাহ। গিলাস কিন্তু ঘেমে গেছে। দেখেন গাড়িতে সম্পূর্ণ মাল আমরা নতুন লাগাইছি, এই জন্যই বেশ ঠান্ডা আসতেছে এখন। কম্প্রেসার নতুন, কুলিং চেম্বার নতুন, কন্ডেন্সার নতুন, কন্ডেন্সার ফিল্টার, এভরিথিং সব কিছুই আমরা লাগাইছি এটার মধ্যে, এই জন্য ভালো ঠান্ডা হচ্ছে। আপনাদেরকে দেখায় যদি, দেখেন গিলাসটা ঘেমে গেছে, দেখেন গিলাসটা ঘেমে গেছে, দেখছেন কি পরিমাণ ঠান্ডা হচ্ছে। দেখেন গিলাস ঘেমে গেছে, দেখছেন কি পরিমাণ ঠান্ডা হচ্ছে, কি পরিমাণ ঠান্ডা হয়েছে। দেখেন গাইস, দেখেন গাড়িটা, দেখেন অটো হচ্ছে এখন। হ্যালো গাইস, এই দেখেন আমাদের প্রেসারটা এখন কত আছে। প্রেসার দেখেন আমাদের 25 চলে আসছে। দেখেন 35 40 দেখেন। আমরা ঠান্ডায় এত ভালো ঠান্ডা হচ্ছে, এখন 25 চলে আসছে। দেখেন ভালো ঠান্ডা হলে অবশ্যই প্রেসার নিচে নামবে আপনাদের। দেখেন টেম্পারেচারটা অনেক নিচে নামবে। দেখেন 25 চলে আসছে, মাশাআল্লাহ অনেক ঠান্ডা হচ্ছে গাড়িটা। দেখেন দেখেন গাড়িটা অটো হচ্ছে, কম্প্রেসার খুব ভালো। এই দেখেন পানি পড়ছে, পানি। এই দেখেন কি পরিমাণ ঠান্ডা হলে এরকম। এই লাইটটা ধরুন তো একটু, লাইটটা ধরুন তো, কি পরিমাণ ঠান্ডা হলে এরকম পানি আসে। দেখেন কি পরিমাণ ঠান্ডা হচ্ছে, মাশাআল্লাহ কি পরিমাণ। দেখছেন কি পরিমাণ ঠান্ডা দেখা যাচ্ছে অবশ্যই গাইস। দেখেন কি পরিমাণ ঠান্ডা হচ্ছে। অটো হচ্ছে, আপনারা অবশ্যই বুঝতে পারছেন অটো হচ্ছে। এই লাইনটা দেখেন একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার লাইনটা একদম।